ফ্রেন্ডস, দেখো এই ট্রেনটি আজ শুধুমাত্র সামনে একটি কুকুর চলে আসার জন্য দাঁড়িয়ে যায়। আমরা ভেবে থাকি ট্রেনের সামনে লাইনে হয়তো ট্রেন আছে, যার জন্য হয়তো ট্রেনটি আসতে দেরি হচ্ছে বা লেট চলছে। কিন্তু আজ আমাদের সামনে প্রমাণ হয়ে গেল যে সামনে কুকুর চলে আসার জন্য ট্রেনটি দাঁড়িয়ে গেছে। আমরা অনবরত ভাবি যে ট্রেন কখন আসবে, অথচ বিনা কারণে ট্রেনের দেরি হওয়া এর একটা প্রকৃষ্ট প্রমাণ তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।